হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। আমরা হেঁটে হেঁটে এখন বাংলাদেশে প্রবেশ করছি। এই তো আমরা বাংলাদেশে প্রবেশ করছি, এই তো ঢুকে গেছি আমরা বাংলাদেশে। সো আমরা হেঁটে হেঁটে বাংলাদেশে প্রবেশ করলাম। এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে কি সুন্দর সবুজে ঘেরা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। আর এখানে সুন্দর করে লেখা আছে বিজিবি। এটা দেখে তো আমার অসাধারণ লেগেছে। আল্লাহ হাফেজ।